যে বল সবাইকে, বলো আমি লুকো, আমার এটা সেকেন্ড টাইম এসছি আমি আন্টিটার কাছে, এটা আমার সেকেন্ড টাইম ভিজিট গো, আমি আন্টিটার কাছে সেকেন্ড টাইম এসছি। সবাইকে বলেছো তুমি? সবাইকে বলেছো লুকো যে আমি আন্টিটার কাছে সেকেন্ড টাইম এসছি গো? ও বাবা, ওই তো কিছু দেবে তাও? ও ও সবাইকে বলেছো তুমি সেকেন্ড টাইম আমার কাছে এসছো? ওষুধটা উঠে যাবে চো, এখনই যে ওষুধটা দেখা যাবে ওষুধটা উঠে যাবে সব, ওষুধটা একটু বলে যাক তারপর আপনাদের তুমি বলেছো সবাইকে ওষুধটা উঠে যাবে, চোখু পকু করছে গিয়ে।